শুক্রবারের ছুটির দিনের রাজধানীর বেশিরভাগ মানুষই যখন ঘুমে তখন ভোর ৫টা ৫৭ মিনিটে হঠাৎ করেই কেঁপে ওঠে ঢাকা ও তার আশপাশের এলাকা। রিখটার স্কেলে মাত্রা ধরা পড়ে ৪.৩। আর ভূমিকম্পের উৎপত্তি স্থল ঢাকার অদূরেই দোহার। গভীরতা ছিল ১০ কিলোমিটার। স্বল্পমাত্রার এই ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি না হলেও এটাকে সামনের বড় কোনো কম্পের পূর্বাভাস বলছে বিশেষজ্ঞরা। বলছেন ঢাকা, সিলেট, কুমিল্লা ও চট্টগ্রামে ভূমিকম্পের ফল্ট লাইন রয়েছে। এছাড়া বুড়িগঙ্গা সহ ঢাকার পাশের ৪টি নদীর ফাঁকা জায়গাও ফল্ট লাইনের অধিকাংশ স্থান অপরিকল্পিত নগরায়নের বলি হয়েছে। প্রত্যেকটা ঘর যদি ৭-এর উপরে যদি ভূমিকম্প হয়, ৭.৮ বলবো না, ৭-এর উপরে যদি ভূমিকম্প হয় এবং এপিসেন্টার যদি মোটামুটি আমাদের ভূমিকম্পের বড় হচ্ছে এপিসেন্টার, উৎসটা যদি এপিসেন্টার কাছাকাছি হয়, এখানে কোনো ঘর বাড়ি থাকবে না, সব ধুলির সাথেই পড়বে। তখন কে কাকে উদ্ধার করবে? ওখানে ওইসব জায়গার ভিতরে তুরস্কে বলেন বা ইন্দোনেশিয়াতে বলেন অথবা অন্য দেশের মধ্যে ভূমিকম্পের উদ্ধারের জন্য একটা শক্তিশালী ফোর্স রেডি করা আছে। ওদেরকে এই দুরবস্থার মধ্যে পড়তে, আমাদের কোনো ফোর্সই নেই এরকম। সুতরাং এটা বুঝতে পারতেছেন যে যদি খোলা জায়গাও নেই, পুকুরও নেই, জলাশয়ও নেই, এইরকম একটা পরিবেশের মধ্যে আমাদেরকে যেন নিজে সচেতন হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। রাজধানীতে স্বল্পতা ফাঁকা জায়গার। ভূমিকম্পের সময় ঘরের বাইরের সব জায়গায় ঝুঁকিপূর্ণ রাজধানীবাসীর জন্য। প্রকৌশলী নগরবিদরা মনে করেন সঠিকভাবে বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণ সহ সঠিক নগর পরিকল্পনাই পারে ভূমিকম্পের ঝুঁকি কমাতে। একটা ৭.৫ মাত্রার ভূমিকম্প আমরা ধরে নিই যে আপাতত আমরা ধরি নেই ৭ বিদেশিরা অনেকে বলছে যে বাংলাদেশে ৮ মাত্রার বড় ভূমিকম্প হবে। তো আমি ধরি ৭.৫ মাত্রাও ধরে নেই। যে কোনো জায়গায় হোক না কেন সারা বাংলাদেশই সেটার জন্য কিন্তু ভুক্তভোগী হবে এবং দুর্যোগ ব্যবস্থাপনা প্রস্তুতি শুধু ঢাকা না, সারা বাংলাদেশে একই ধরনের প্রস্তুতি থাকতে হবে। আমাদের প্রকৌশলীরা, আমরা ভূতাত্ত্বিকরা যে বিল্ডিং কোডটা তৈরি করে দিয়েছি আমরা অনেক কষ্ট করে এটা তৈরি করেছি এবং এটা আমাদেরকে মানতে হবে। বড় ধরনের ভূমিকম্পের কবলে পড়লে উদ্ধার অভিযান চালানোর জন্য দক্ষ জনবল ও সরঞ্জাম আগে থেকেই প্রস্তুত রাখার পরামর্শ দিয়েছে ভূমিকম্প বিশেষজ্ঞরা। আরিফ হোসেন, এখন, ঢাকা।